হাই, এটা আমাদের নতুন ব্লগিং চ্যানেল স্টার্ট হতে চলেছে। দুই ভাই শিলিগুড়িতে এসেছি। আজকে আমাদের ফার্স্ট ভিডিও আপলোড হবে আই থিঙ্ক। তো আমরা দুজন মিলে প্ল্যান করেছি যে বারবিকিউ ইন এ বক্স যেটা আছে বারবিকিউ নেশনের, সেটা আমরা অর্ডার করব, আনবক্সিং করব, তোমাদের সাথে শেয়ার করব। তো স্টে টিউন, মজা হবে এই চ্যানেলে। আমি আর আমার ভাই, তো আমরা একটা অকাজ করে ফেলেছি দুজন মিলে। বারবিকিউ নেশন থেকে একটা নন ভেজ বক্স অর্ডার করে ফেলেছি। কি খাবো ভাবতে ভাবতে করে ফেললাম। আমরা হোটেলে স্টে করছি আজকে। সে প্রায় আমাদের কাছে এখনই চলে আসবে, তারপরে নিয়ে আমরা দেখাচ্ছি। বারবিকিউ নেশনের খাবার চলে এসছে, দেখা যাক। থ্যাংক ইউ। চলে এসছে আমাদের খাবার, দেখুন আপনারা। এত বড় বক্স। এখন এটাকে আনবক্সিং হবে। আনবক্সিং ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আনবক্সিং ভিডিও বারবিকিউ নেশনের। একটা বিল আপনারা দেখুন। বিলটা ছিল 849 টাকা, আমরা অফারে পেয়েছি 560 টাকায়। এটাকে ফেলে দাও। বক্সিং হচ্ছে। টান। প্রথমে এখানে দিয়েছে একটা ডাল, আই থিঙ্ক ডালই হবে। তারপরে আছে ব্রাউনি, তারপরে আছে আমার ফেভারিট গোলাপ জামুন, তারপরে আছে এটা আই থিঙ্ক রাবড়ি হবে, ঠিক বুঝতে পারছি না। গ্রিন চাটনি, রেড চাটনি, এগুলো ডেজার্ট আইটেম সব চলে গেল। তারপর আসছে মেন কোর্স। এখানে কি আছে ঠিক বলতে পারলাম না, দেখতে হবে পরে। এগুলো আই থিঙ্ক স্টার্টার সবগুলোই, একটা দুটো। এটা আই থিঙ্ক সবজি হবে কিছু একটা, বুঝতে পারছি না। এগুলো আপনাদের পরে দেখাচ্ছি আমি, কারণ এগুলো সব প্যাকিং আছে, এগুলো খুলে দেখাতে হবে। এগুলো পরে দেখাচ্ছি। বক্সিং করার পর টোটাল এতগুলো খাবার এসছে। টোটাল 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 রকমের আইটেম আছে। একটা একটা করে এখন ট্রাই করবো আমরা, আর বলবো কীরকম খেতে। চলে আসছে, এখন আমাদের খেলা শুরু হবে। এখন খেলা হবে, জাস্ট আপনারা দেখুন। পুরো খাবার এখানে সাজিয়ে নিয়েছি, এখন ভাই আর আমি জাস্ট খেলা হবে। সব আনবক্সিং করা হয়ে গেছে আমাদের খাবার, এখানে সব রয়েছে। আমরা এখন শুরু করবো একটা একটা করে। প্রথমে কী দিয়ে শুরু করি? প্রথমে আমরা এই নুডলস টাইপের কিছু একটা দিয়েছে, এটা একটু ঠান্ডা খেতে, তাও দেখা যাক ট্রাই করে কীরকম। চাটনি দিয়ে হালকা। আছে মোটামুটি, বাট অতটাও টেস্ট না। এবার ট্রাই করবো আমার ফেভারিট চিংড়ি কাবাব। এটা ট্রাই করবো, দেখা যাক এটা কীরকম। অ্যাজ ইউজুয়াল, যেটা বারবিকিউ নেশনের সব থেকে বেস্ট খাবার। দারুণ খেতে, দারুণ। এবার ট্রাই করবো আমরা এই ফিশ ফিঙ্গারগুলো। দেখে তো ঠিকঠাকই মনে হচ্ছে, দেখা যাক। ভালো হবে। অলরেডি শেষ করে দিয়েছি, এখন বাকিগুলো পালা। আস্তে আস্তে সব একটা একটা করে শেষ করবো আমরা। দেখা যাক পারি কিনা, কতদূর পারি, চেষ্টা করবো সম্পূর্ণ খেতে। এখন আমরা ট্রাই করবো বারবিকিউ নেশনের সব থেকে বেস্ট খাবার, সেটা হলো চিকেন কাবাব। যেরকম দেখতে, হালকা চাটনি সাথে। অসাধারণ খেতে, বেস্ট। এখন আমরা ট্রাই করবো বারবিকিউ এর বিরিয়ানি। বিরিয়ানি কোয়ান্টিটিটা ঠিকঠাক, দুজনের জন্য মোটামুটি ঠিকঠাক। এত কিছু খাওয়ার পরে বিরিয়ানি খাওয়া, দেখি বিরিয়ানিটা কীরকম হয়েছে। দারুণ খেতে, অ্যাজ ইউজুয়াল যেরকম হয় বিরিয়ানি। আমি একটা এক্সপেরিমেন্ট করতে চাই, সবাইকে দেখাতে চাই। এক্সপেরিমেন্টটা করবি না? ঠিক আছে। এই যে পরোটা, এই যে বিরিয়ানি, পরোটা বিরিয়ানি খাবো আজকে। সাথে একটু সস নিয়ে নিই। একটা গোলাপ জামুন দিয়ে দে এটাতে। গোলাপ জামুন দে তাতে, গোলাপ জামুন, একটা গোলাপ জামুন, হালকা স্যালাড, একটা স্যালাড। এটা স্যালাড। এই যে পরোটা উইথ বিরিয়ানি উইথ গোলাপ জামুন উইথ স্যালাড। না, আপাতত আর কিছু লাগবে না। এটা খেয়ে দেখছি কিরকম।
ज़्यादा अमेजिंग নাকি? হালকা ঝাল, হালকা মিষ্টি লেভেলের খেতে। এখন এই যে মাটনটা খাবো, মাটন দোকান জুস। মাটনটা আপনারা দেখতে পারবেন মাটনটা কতটা সফট, একদম বিরিয়ানি দিয়ে। বারবিকিউ নেশনকে কিছু বলার নেই, ওরা সবসময় বেস্ট। মটন আর চিকেনটা তো ওটা লেভেলের বানায়, দারুণ খেতে। বিরিয়ানিতেও ভালোই কোয়ান্টিটি মাংসের পিস ছিল। চিকেন বিরিয়ানি আমরা অর্ডার করেছিলাম। এখানে চিকেন দোকান জুসও আছে, আপনারা পিসটা দেখতে পারেন কত বড় আর সফট, কতটা সফট, দারুণ খেতে। সাথে কোল্ড ড্রিঙ্কসও ছিল, কারণ এত কিছু খাওয়ার পর কোল্ড ড্রিঙ্কস না খেলে বলা যায় না। কিন্তু একটা ফ্যাক্ট আছে, এই কোল্ড ড্রিঙ্কসটার দাম কত? 70 টাকা। হোটেলে বসে বসে অর্ডার দিলে এগুলোই হয়। ওকে বললাম বারবার যাওয়ার নিচে, যাবে না, ওই নিচে যাওয়ার ওপরে আসা 30 টাকা চার্জ, এটা 40, 30, 70 টাকা খেতে হচ্ছে। আর আপাতত দুজন মিলে এতটুকুই শেষ করতে পারলাম, অনেক কিছু রয়ে গেছে, আর পারছি না, এগুলো আর সম্ভবই না। জাস্ট কোকটা ছিল দেখে লাস্টে তাও একটু কিছু শেষ হয়েছে। এটা তো পুরোটাই মনে হয় এখানে 5 পিস মাংস ছিল, 1 পিস খাওয়া হয়েছে। মাটনটা খেয়েছি, বিরিয়ানিটা রাইসগুলো সব শেষ, মাংসগুলো পড়ে আছে। লাইফে প্রথম এটা মনে হয় মাংসের প্রতি অতৃপ্তি চলে এসছে দুজনের, আর খেতে পারছি না। রাখলাম, এখন এগুলোকে পরিষ্কার করতে হবে, তারপরে দেখাবো। পর্বত দেখুন আপনারা, এই যে এখন এগুলো প্যাকিং হচ্ছে, এগুলো প্যাকিং বলতে পরিষ্কার হচ্ছে আর কি। এই যে দেখতে পারেন আপনারা, পুরো পর্বত তৈরি করেছি। এই যে কোক, এখন এগুলো সব পরিষ্কার করে তারপরে সব কমপ্লিট। এখন আমরা শান্তিমতো একটা আমাদের ফেভারিট জিনিস রেখে দিয়েছিলাম, সেটা ট্রাই করব। ব্রাউনি, বারবিকিউ নেশনের বেস্ট ব্রাউনি এটা। দেখা যাক কীরকম খেতে। এটাই লাস্ট বেঁচে আছে আর কি, আর বাদ বাকি সব পরিষ্কার হয়ে গেছে, জায়গা মতো চলে গেছে। এটা ট্রাই করি এখন, বারবিকিউ নেশনের দেখা যাক এটা কীরকম খেতে। আমি খেয়েছি এর আগে, দারুণ খেতে, এটা ট্রাই করে দেখি। ওয়াও, জাস্ট সব কিছুর পরে ডেজার্টটা জাস্ট আনবিলিভেবল, সত্যি অসাধারণ খেতে। ফিনিশটা দুর্দান্ত, জাস্ট শেষটা এরকমই দরকার ছিল। যা কিছু হলো আজকে, শেষটা এরকম মিষ্টিমুখী দরকার ছিল। দারুণ খেতে, দারুণ। কোনো প্রিপারেশন ছিল না, কিচ্ছু ছিল না, জাস্ট একটা ব্লগ বানালাম, ইচ্ছে হলো তাই। তো ভালো লাগে লাইক করবেন, আর সাবস্ক্রাইব করতে বলবো না, কারণ আমি জানি না এটা কি নেক্সট কন্টিনিউ হবে কি না। তো আজকে একটাই ভিডিও আপলোড করব, তো ভালো লাগলে দেখবেন, আমি লিঙ্ক দিয়ে দেবো সবাইকে। টাটা সবাইকে, গুড নাইট।